तुम लोगों का 1.5 महीना तो छुट्टी आराम से कटा, जितना भी फाकीबाज गधा होगा वो फुल एंजॉय किया, जो सीरियस बच्चा होगा वो अपना रिवीजन किया होगा, है ना। चलो ठीक है, बोलना ये बेटा आप लोगों को कि आलमीन क्वेस्ट एकेडमी आप लोगों के लिए एक ऐप लेकर आया है। अब ऐप के साथ आपके साथ टिलेंड, अभी देखो अपने को पता नहीं है कि ये जो लॉकडाउन 31st इस मंथ के एंड तक चलेगा वो कितना सक्सेसफुल होगा। 26 जुलाई को एग्जाम है, एक और भी प्रोबेबिलिटी ये भी हो सकता है कि 26th एग्जाम जुलाई में भी पोस्टपोन फर्दर। देखो सारा कुछ अनसर्टेन है, कुछ भी अभी एग्जैक्ट नहीं कहा जा सकते हैं कि ये जो डेट आया बेटा ये भी नीट का एग्जाम होगा कि नहीं होगा इस डेट को, ये भी एक डाउटफुल बात है। एनीवे पर चूंकि ऑफिशियल डेट हमारे पास आ चुका है, तब उसके हिसाब से बेटा हम लोग के पास लगभग 1.5 महीने का टाइम बच रहा है, तब आप लोगों को फिर से तैयारी पे लगना है। ठीक है, अब फिर से तैयारी पे लगने के लिए आप लोगों को कंटिन्यूटी, जो मोमेंटम बेटा एक टाइम पे आप लोग मोमेंटम पे काम किए, आखिरी का 1.5 महीना बचा हुआ था उस वक्त कोरोना सारा मोमेंटम को तोड़ दिया, है ना। सारा मोमेंटम को तोड़ दिया, तो वो मोमेंटम अब वापस आप लोगों को लेकर आना है। तो हमारा ऐप शुरू हो गया है, आप लोग डाउनलोड कर सकते हो, आप लोगों को लिंक भेज दिया जाएगा। ऐप आप लोगों को डाउनलोड करने के लिए जो लिंक भेजा जाएगा बेटा, उस ऐप को आप लोग वहां से पहले डाउनलोड करो। डाउनलोड करने के बाद आप उसको रजिस्टर करना होगा। रजिस्टर करने के लिए आप सब लोगों का यहाँ पे जो नाम और फोन नंबर है उसी नाम से रजिस्ट्रेशन होगा। अगर किसी को कोई फोन नंबर बेटा अपना चेंज करवाना है तो आप लोग कॉन्टेक्ट करके उसको चेंज करवाइए। नेक्स्ट 2 से 3 दिन के अंदर में सारे लोगों का अकाउंट एक्टिव हो जाएगा। आप लोग सब लोग इसको डाउनलोड कर लीजिए। डाउनलोड करने के बाद आप लोगों का यहाँ पर रिविजन और डिस्कशंस का पार्ट फिर से शुरू किया जाएगा। जो भी क्लास होगा आपका टिल एंड तक क्लास होगा। तो डाउनलोड करने के लिए दो सिस्टम याद रखना, आप लोगों को जो लिंक भेजा जा रहा है आप उस लिंक को जाइए डाउनलोड कीजिए। डाउनलोड करने के बाद रजिस्टर होने के लिए वेट कीजिए, आपके पास मैसेज के थ्रू से आपका यूजर आईडी और पासवर्ड भेज दिया जाएगा। और आपका जो भी पासवर्ड होगा या जो भी आपका फोन नंबर होगा जिस पर वो रजिस्टर होगा, वो फोन नंबर आपको अगर चेंज करवाना है बेटा, अपडेट करवाना, तो अपडेट करवा लीजिएगा। ठीक है, अच्छा सर ये देख लो यहाँ पर, अगर आप लोगों को दिख रहा है तो ये देखो, आप लोग जब इसको ऐप में जाओगे तो इस तरीके का आपको मिलेगा। आप वहां से डाउनलोड करो इसको। डाउनलोड करने के बाद आपको ऐप जो मिलेगा, ठीक है, इसको खोलिए और खोलने के बाद आपको इस तरीके से इंटरफेस आएगा। ठीक है, सबसे पहले आप लोग इसको डाउनलोड कीजिए। डाउनलोड करने के बाद किस सिस्टम से कैसे काम करना आप लोगों को उसके लिए सबको बता दिया जाएगा। तो बेटा तैयार हो जाओ। ठीक है, अब तनवीर सर आप कुछ बोलिएगा, बात कीजिए। तुम लोगों को जो एप्स के बारे में बोले तो आशिक तो बता ही दिया था, तुम लोगों हमको जो फोन किया था, ठीक है ना, तो फोन किया था तो उसमें भी हम यही बात बोले थे। और दूसरा बात ये कहना है कि तुम लोग का जो जो टॉपिक है, हम बोले थे जो जैसे विद्या सर पढ़ाए हैं, आसिफ सर हम भी पढ़ाए हैं, उसमें किसी को भी कोई कोई प्रॉब्लम है जो जो टॉपिक में ज्यादा से ज्यादा क्वेश्चन आता है, ठीक है, जो समझ में नहीं आया तुम लोग व्हाट्सअप करो। हम कई बार बात बोल चुके हैं कि सर हाँ उसमें प्रॉब्लम है, वो टॉपिक को हम लोग को दिखा दीजिए। एग्जाम जो भी होगा सब उस एप्स का थ्रू होगा एग्जाम, ओके, तुम लोग हम जो बोले थे, ओके। फिर अब यहाँ पर जो आसिफ सर तो बता ही दिए लॉकडाउन में तुम लोग क्या क्या। अब जो भी हो अभी भी टाइम है तुम्हारे पास, लगभग अगर जुलाई में एग्जाम हुआ तो लगभग 1.5 महीना टाइम है, ओके। ये टाइम भी तुम्हारे लिए देखा जाए बहुत ज्यादा है, अच्छा से बैठ के तैयारी करो। जितने भी क्वेश्चन करवाए हैं मिदिया सर, आसिफ सर और हम, उस क्वेश्चन को बार बार तुम लोग करो। अगर और एग्जाम में जो आया हुआ है उसको ना तुम रट जाओ, अगर नहीं हो रहा तो जो क्वेश्चन उसको रट जाओ, और कोई ऑप्शन नहीं है बैठ के,
ठीक है। और जो फिर हम रिपीट कर रहे हैं, अगर कोई टॉपिक में जैसे हम बात क्यों कर रहे हैं फिजिक्स में हम जो पढ़ाए हैं, अगर कोई टॉपिक में जो प्रॉब्लम है तुम लोग हमको व्हाट्सएप कर दो कि सर हमको ये टॉपिक में प्रॉब्लम है, वो टॉपिक हम फिर दोबारा तुम लोग को करवा देंगे। अगर बायोलॉजी में कोई प्रॉब्लम है विद्या सर को कीजिए, अगर केमिस्ट्री में कोई प्रॉब्लम है आसिफ सर को कीजिए, हम लोग अभी कुछ ना कुछ हम लोग हेल्प कर देंगे और हम लोग हमेशा तुम लोग के साथ है। कभी भी तुम लोग ये करो हम लोग है तुम्हारे साथ, ठीक है, एनी प्रॉब्लम हो। ओके, बस हम लोग यही चाहते हैं कि तुम लोग पढ़ोगा कम से कम अच्छा से। अगर मेरा दिल से पूछेगा तो यही बोलेंगे सभी करे जाने यार, लेकिन अभी ये भी पॉसिबल भी नहीं है, वो तो डिपेंड करता है तुम लोग के ऊपर, ठीक है। इसलिए बोले और ये भी बात कर रहे हैं, फिर अगर बाय चांस कोई ऐसा एग्जाम दिया, किसी का कुछ ऐसा बात हुआ या प्रॉब्लम हुआ तो जरूर कॉन्टेक्ट करना, ठीक है ना। और बोल तुम्हारे किसी और आचे प्रॉब्लम तो हमारे बोल, हमी आज के तुम्हारे बांग्ला लेक्चर करवाऊं। और किसी आचे प्रॉब्लम तो तुम लोग आज ही रात में सब डाउनलोड कर लो, ठीक है। और उसके बाद हम लोग एग्जाम एग्जाम जो हम लोग लेंगे, नॉट चैप्टर बाय चैप्टर, ओके, नॉट चैप्टर बी चैप्टर, हम लोग जो एग्जाम लेंगे एक यूनिट यूनिट बाय एग्जाम ले लेंगे स्टार्टिंग में, उसके बाद फिर मॉक टेस्ट जो बाकी उसको ले लेंगे, विच सॉल्यूशन वगैरह सब रहेगा उसमें। और किसी को कोई प्रॉब्लम है या कुछ पूछना है तो पूछ सकता है, ठीक है। तो अरे छुटकी कहाँ रे, छुटकी है आई है, वो हमको बोली थी एक तो बात, कहाँ छुटकी कहाँ, क्या नाम है, मेहरून निशा, मेहरून निशा नाम है छुटकी का, ओके सर। हाँ लाबोनी रे, लाबोनी वो भी नहीं है ना, बंगाली बंगला बोले सर, अच्छे लाबोनी, लाबोनी को था है हा? अरे आधो माधो रे, आधो माधो, आधो माधो को था है, तुम लोग का कोई भी टॉपिक में फिजिक्स में जो कोई भी प्रॉब्लम होगा तुम लोग हमको व्हाट्सएप कर दो कि हाँ सर ये टॉपिक में प्रॉब्लम है, ठीक है, हम उसको क्लास करके तो क्लास कर देंगे उसका, हम तुम लोग का ऑनलाइन क्लास हम ले लेंगे। बोलो बंगला में बोलो भाई। हाँ मिद्या सर बोला हमको बंगला में बोलने के लिए, ठीक है। अब मिद्या सर कुछ बात करेंगे, ठीक है, कोई भी बार बार रिपीट कर रहे तुम लोग अभी बहुत फायदा है, आज हम लोग तीनों एक साथ आए इसका रीजन भी यही है। अलामीन एनटी एग्जाम अरे क्वेश्चन अरे प्रॉब्लम गुलो अच्छे, ठीक है ठीक है, पाठी दीदी। अरे अलामिन तुम तो रात में भी हमसे तो क्या व्हाट्सएप में तो था हमसे तो कितना प्रॉब्लम किया, अभी तुम कहाँ चले गए यार, तुम तो 12 बजे रात 12:30 बजे रात तक हमसे डिस्कस किया था प्रॉब्लम। ठीक है अब लोग मिर्जा सर बात करेंगे कुछ, सलामुअलैकुम, ভালো আছো নিশ্চয়ই তোমরা সবাই। যেটা বলবো সেটা খুবই সিম্পল। ফার্স্ট অফ অল দেখো, আমরা 1 বছর একসাথে থেকেছি, অনেক স্ট্রাইভ করেছি, অনেক স্ট্রাগলিং করেছি, তোমরাও করেছো, আমরাও করেছি ফর এ টার্গেট। নিড 2020 এনি হাউ উই হ্যাভ টু ক্র্যাক ইট। ফাইনাল মোমেন্টে এসে এটা একটু বলবো একটু ব্রেক পেয়ে গেছে, যেহেতু করোনা এটা শুধু তোমাদের নয় সবারই ব্রেক পেয়েছে। কিন্তু মনে রেখো, এই ব্রেকটাকে যারা সত্যি সত্যি ব্রেক হিসাবে নিয়েছে তারা কিন্তু মার্কেট থেকে আউট হয়ে যায়। যারা এই টাইমটাকে, তোমরা তো
এমনিই বাড়িতে থাকতে অভ্যস্ত, যেহেতু এই লকডাউন আই থিঙ্ক তোমাদের কাছে কোনো প্রবলেম হওয়ার কথা নয়, কারণ মিশনে বা আমাদের আলমিন কোয়েস্ট একাডেমির হোস্টেলে অন্যান্য জায়গায় যেভাবে তোমরা পড়াশোনা করতে আমাদের এখানে, সেটা টোটালি ইন হাউস ছিল, কিছু নন রেসিডেন্সিয়াল ছিল, তো বাড়িতে থেকে বাইরে না গিয়ে এই সময় পড়াশোনা করাটা বরং আরো বেশি সুযোগ তোমাদেরকে দিয়েছে। সেলফ স্টাডির যে টাইম একদম পুরো টোটালি মানে উপরওয়ালার গিফট হিসাবে নাম এটাকে, এই সেলফ স্টাডির টাইম। হ্যাঁ অনেক প্রবলেম আছে নিশ্চয়ই, কিন্তু তবুও এই সেলফ স্টাডির টাইমটাকে খুব ইউটিলাইজ করো। তো এই লাস্ট মোমেন্টের যে একটা গ্যাপ হয়ে গেছে, ধরো তোমাদের কারো কারো প্ল্যানিং ছিল যে মে 3 পর্যন্ত আমার রিভিশন শেষ হয়ে যাবে, চ্যাপ্টার গুলো কমপ্লিট হয়ে যাবে, মে 3 তারিখে পরীক্ষা দিয়ে দেবো, হঠাৎ করে যখন এক্সটেন্ড করে দেওয়া হয় তখন একটা ল্যাথ ভাব চলে আসে অনেকের মধ্যে, হয়তো সেই ল্যাথ ভাবটা চলে এসছে, একটা ল্যাথার্জি চলে এসছে, ওই ল্যাথার্জিটাকে কাটাতে হবে, আবার নিউলি ব্রাশ আপ করবে, টোটালি ব্রাশ আপ করতে হবে এখন। এই জন্য টোটালি এই 2 মাস, যেমন আমরা আগে 1 বছর ডেইলি রেগুলারলি ক্লাস নিতাম, মিডলেও আমরা তোমাদেরকে পুরো লকডাউন জুড়ে সার্ভিস দিয়েছি, কিন্তু এখন থেকে যে সার্ভিসটা দেবো এটা টোটালি ইট উইল বি ইউনিক। এভরি ডে উই উইল টিচ 3 আওয়ার্স ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, হ্যাঁ তারপরে NTA এর যে মক টেস্ট, ওটা নিশ্চয়ই তোমরা অ্যাপটা ডাউনলোড করেছো, NTA এর যে ন্যাশনাল অভ্যাস, কি নাম জানো ওটা, ন্যাশনাল অভ্যাস, আমি ওই লিঙ্কটা পাঠিয়েছিলাম, ন্যাশনাল টেস্ট অভ্যাস নাকি একটা নাম, তো ওই অ্যাপে যতগুলো মক টেস্ট এখন পর্যন্ত মানে 14টা মক টেস্ট চলে এসেছে, 13 না 14টা, প্রত্যেকটা মক টেস্ট তোমরা দাও, ওখানে এমনি এক্সপ্লানেশন আছে হালকা, তবুও আমরা সেগুলোর টোটাল ভিডিও এক্সপ্লানেশন এবং তার সঙ্গে লিঙ্ক যে কোয়েশ্চেন, এবং NTA যেহেতু নিট কন্ডাক্ট করবে তো সেই NTA এর কোয়েশ্চেন গুলো কোন সাইডটা ইন্ডিকেট করছে, যে ফিউচার যে কোয়েশ্চেনটা 2020 সালে আসার কথা সেটার দিকে কি ইন্ডিকেশন করছে সেটা আমরা ডিসকাস করে দেবো। ফার্স্ট অফ অল এটা অ্যাপের একটা ফিচার যেখানে তোমরা NTA মক এর টোটাল ডিসকাশন পাবে, টোটাল ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ফার্স্ট অফ অল, সেকেন্ড যে একটা ক্র্যাশ কোর্স এর মধ্যে টোটালি পাবে তোমরা, প্রত্যেকটা চ্যাপ্টার আমরা আবার রিভাইজ করব, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক, তার সঙ্গে কোশ্চেন আনসার, যা আমাদের একটা যে টোটাল সেট আপ আছে, প্যাকেজ আছে, সেটা টোটালি করা হবে। এভরিওয়ান ডাউনলোড ইট, ডাউনলোড করার পরে একটা আইডি পাসওয়ার্ড লাগবে, ইউজার নেম পাসওয়ার্ড লাগবে, সেই ইউজার নেম পাসওয়ার্ডটা আমাদের এখান থেকে নিতে হবে, আমরা দিলে তবেই হবে, সুতরাং আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে ইনস্ট্যান্টলি, আমরা কিন্তু প্রত্যেককে ফলো করবো, যে কে ডাউনলোড করছো কে করছো না, যারা কোয়েস্ট একাডেমির স্টুডেন্ট তাদের জন্য এই অ্যাপের সার্ভিস যে টোটালি, এই অ্যাপের সার্ভিস টোটালি ফ্রি, এর জন্য কোনো সাবস্ক্রিপশন ফিস লাগবে না, যদি কোনো বন্ধুরা পাশে থাকে বা কেউ এই কোয়েস্ট একাডেমি টোটালি ক্র্যাশ কোর্সে জয়েন করতে চায় তার জন্য একটা সাবস্ক্রিপশন ফিস আছে, সেটা আলাদা তাদেরকে আমাদের নাম্বার দিয়ে দেবে, আমরা তাদের সাথে আলাদাভাবে কথা বলে নেবো। তো এটাই, এখন আমাদেরকে আবার নতুন করে ব্রাশ আপ করতে হবে, আবার নতুন করে উঠে পড়ো, নতুন করে আবার যা হয়েছে হয়েছে আগে ভাবো, ছেড়ে দাও, এই 2 মাসের জন্য নতুন করে প্ল্যানিং করো, এবং প্ল্যান কি হবে, হাউ টু প্রিপেয়ার ফর বায়োলজি, সেটা আমি তোমাদেরকে একটা আলাদা ভিডিও করে বলে দেবো, ওই অ্যাপেই বলবো, হাউ টু প্রিপেয়ার অ্যান্ড হোয়াট প্ল্যানস শুড বি অ্যাডাপ্টেড রাইট নাও, আসিফ স্যার ওটা বলে দেবেন, তানভীর স্যার বলে দেবেন যে ফিজিক্সের কি প্ল্যানস অ্যাডাপ্ট করা দরকার, এবং NTA যে মক টেস্ট গুলো আসছে NTA মক টেস্ট গুলো মাস্ট ফলো করো, এই মক টেস্ট গুলো মেবি এমন এমন কিছু কোয়েশ্চেন দেবে, ম্যাক্সিমামটাই আমরা কভার করেছি, মেবি যে 2-1টা ওই টপিকটা তুমি ছেড়ে দিয়ে চলে গেছো, তুমি ভেবেছো যে এটা আউট অফ NCERT এটা পড়বে না, তো NTA মক টেস্ট কি ইন্ডিকেট করছে যে NCERT কিন্তু টোটালি 100% কোয়েশ্চেন উইল নট কাম ফ্রম NCERT ইন বায়োলজি, বায়োলজিতে মোটামুটি 70-80% কোয়েশ্চেন NCERT থেকে আসবে, রেস্ট যে 20% কোয়েশ্চেন সেটার জন্য NTA মক টেস্ট দেখে তুমি একটা আইডিয়া পাবে যে কত দূর পর্যন্ত আমরা যাব, সো গো ফর দ্যাট, এবং 1 বছর দেখো আমরা একসাথে কাজ করেছি, 1 বছর আমরা একটা ফ্যামিলির মতো থেকেছি, এই লাস্ট টাইমে আমাদের কাজ তোমাদেরকে সার্ভিস দেওয়া আর তোমাদের কাজ আমাদের মতো করে চলা, মানে যেগুলো আমরা প্রোভাইড করবো তুমি ভিডিওটা দেখলে না দেখে নিবি তাহলে বেকার, আমি তো আমার এন্ড থেকে ঠিক থাকবো, বাট ইউ মাস্ট বি ওকে অলসো ফ্রম ইউর এন্ড, কারণ আমরা প্রফেশনালস আমরা আমাদের এন্ড থেকে একদম পারফেক্ট থাকবো, তোমাকেও তোমার এন্ড থেকে কিন্তু পারফেক্ট থাকতে হবে, তোমাকে ঠিকঠাক টাইমে ভিডিওগুলো দেখতে হবে, ঠিকঠাক টাইমে ক্লাস অ্যাটেন্ড করতে হবে, ঠিকঠাক টাইমে এক্সাম দিতে হবে, বুঝেছো, ইউ হ্যাভ টু ডু অল দিস অল, এবং দেয়ার উইল বি এ দেয়ার মাস্ট বি ওয়ান ডিফারেন্স বিটুইন ইউ অ্যান্ড দ্য স্টুডেন্টস হু আর আউটসাইড,
এখন বাড়িতে গিয়ে অভ্যাস you must create some difference, there must be some difference, long say difference ta result e asbe I think so inshallah. So ekhon theke amader ei application e ja ja instruction dewa hobe, jehetu video ta public so I cannot say everything here, ja ja instruction okhane dewa hobe, jodi tumra seta okkhore okkhore palon koro so inshallah there will be something good. Okay, so right now download the app. Jodi kono bondhu je quest academy noy ekhon lockdown er bazar তাকেও তোমরা রেফার করতে পারো, একটা মিনিমাম সাবস্ক্রিপশন ফিস লাগবে, সেটা দিলেই সেও আমাদের সার্ভিস অ্যাকসেপ্ট করতে পারবে, বুঝেছো? তো টোটালি মানে এটা আগের মতো যেভাবে আমরা যেভাবে আমাদের আগের ক্লাসগুলো চলেছিল এটা তার থেকে টোটালি একটা আপডেটেড ভার্সন, একদম রুটিন মেনটেন করে যেমন কোয়েস্ট একাডেমি থেকে ক্লাস হতো, যেমন এক্সাম হতো, যেমন অ্যানালাইসিস হতো, ঠিক সেম ওয়াইজ এতেও হবে, বুঝেছো? তো আসিফ স্যার কিছু বলবেন? বলার এটাই আছে যে স্যার সব বলে দিলেন, সিম্পল বাত বেটা সমাজ, মোটিভেট হো, খড়া হো, বাপস তৈরি করার ডেড় মহিনে কা টাইম নেই আর কিছু নেই, ঠিক আছে? আপ সব লোগো কো প্রসেস বতা দিয়া জায়গা, গ্রুপ মে আপ লোগো কা অ্যাপ কা লিংক দে দিয়া গিয়া হ্যায়, আপ লোগ জা করকে ওয়াহ লিংক করো, আপ প্লে স্টোর মে চলে যাওগে, ওয়াহ সে আপ ডাউনলোড করো, ওয়েট করো, আপ সব লোগো কা পাসওয়ার্ড আইডি জেনারেট করকে জিতনা জলদি সে জলদি সব দেখতে হ্যায় আর তৈরি হো যাও, আপকে পাস ডেড় মহিনে কা টাইম হ্যায়, এক পুরা লগনা হ্যায় बस और कुछ नहीं। सो कल थे के हमें आशा करो जो ऐप मस्ट बी डाउनलोडेड आफ्टर वाचिंग दिस वीडियो, एक वीडियो वाच करने पर ही आपका डाउनलोड करो, आईडी यूजर आईडी पासवर्ड लाग पे से लेके सर हम तो नहीं कुली जाग पाते थे। यूजर नेम बोल रहा है कि स्टूडेंट हुआ, यूजर नेम आर कैसे करना? नाम आप पाठों ইন্টারনাল স্টুডেন্টস যদি তোমাদের ফ্রেন্ডসরাও এতে জয়েন করতে চায় দেন ইউ ক্যান ইনভাইট দেম, বাট দেয়ার উইল বি আ লিটল সাবস্ক্রিপশন ফিস, মনে রাখো কোনো রুটিন গ্যাপ নয়, টোটালি রুটিন ওয়াইজ, যেমন কোয়েস্ট একাডেমি যার জন্য ফেমাস, যে জন্য তোমরা কোয়েস্ট একাডেমিকে তোমাদের নাম্বার ওয়ান চয়েস হিসেবে দেখেছিলে, যে জন্য কোয়েস্ট একাডেমি ইউনিক, সেই ইউনিক সিস্টেমটাই আবার উইল বি ফলোড, টোটালি রুটিন মেনটেন করে, ঠিক এই নয় যে এখন ভিডিওটা ছাড়লো অ্যাপে তে অ্যাভেলেবেল থাকবে বিকেলে দেখবো, এরকম করলে হবে না, যখন ছাড়বো তখনই দেখবে, লাইভ ক্লাস থাকবে কিছু নইলে উঠিয়ে নেবো, বুঝেছো? টোটালি ভাববে যেন ইউ আর ইন দ্য কোয়েস্ট একাডেমি, নইলে দেয়ালে আমার একটা ছবি এঁকে রেখে দেবে, বুঝেছো? হ্যাঁ, নইলে দেয়ালে আসিফ স্যারের তানভি স্যারের একটা ছবি এঁকে রেখে দেবে, দে আর ওয়াচিং আস, বুঝতে পারলে? একদম টোটালি রুটিন ওয়াইজ, যেমন কোয়েস্ট একাডেমি থেকে চলতো, কোয়েস্ট একাডেমি ইজ ওপেন, উই আর উইথ ইউ, আমরা তোমাদের সঙ্গে আছি এবং ওয়াচ করছি, ভালো তুমি হোস্টেলেই আছো, নোয়ারি দা হোস্ট, বুঝতে পারছো? তো একদম টোটালি লাইক দ্যাট, এই জন্য কোয়েস্ট একাডেমি ইউনিক, সে ইউনিক নেক্সট টাই আবার স্টার্ট হবে থ্রু দ্য অ্যাপ, সো ডো নট ডু এনি মিস্টেক, অ্যান্ড ইটস এ বিগ অপরচুনিটি, এবং আরো একবার বলি আমি কিন্তু বারবার তোমাদেরকে রিকোয়েস্ট করতে যাবো, যদি দেখি পাঁচ দিন ছদিন হয়ে গেল তুমি অ্যাপ ডাউনলোড করো নি, সাবস্ক্রাইব করো নি, সাত দিনের মাথায় বলে স্যার প্রবলেম ছিল, বুঝলে কোন ছিল, আই উইল নট এন্টারটেইন ইউ লাইক দেন, ডু ইট রাইট নাও, ওকে? আর কিছু স্যার? আরে এটাই শেষ, ভালো সব ভালো, তো ক্লাইম্যাক্স কা টাইম হে বেটা, ডেড় মহিনা হ্যায় উঠিয়ে কমর বাঁধিয়ে আর লাগ জাইয়ে মেহনত পে, ঠিক হ্যায়? ইস বার দেখো আপনার পাশে এক এসা কম্বিনেশন হ্যায় না जो आपको लॉन्ग टर्म पे सक्सेस देगा, जो बंदा बेटा अभी सेल्फ डिपेंडेंट, जो क्लास में बोलते थे बेटा टीचर पे डिपेंड मत करो, अपने आप पे करो, और हम लोग बैकअप में, हम लोग आपके गाइड के तौर पे आपको गाइड करते हुए जाएंगे, चलना का काम आपका,
गिरोगे उठाएंगे बेटा हम लोग, ठीक है। उठिए, लग जाइए, ऐप डाउनलोड कीजिए और तैयारी में लग जाइए, ठीक है। तो अच्छा तनवीर सर क्या बोलेगा, चाय पी लो भाई, चाय तो ठीक है। सुन ले तुम लोग, तो हम कितना क्लास लिए हैं लॉकडाउन में, आप सुन रहे तुम लोग बोल रहे हैं बायोलॉजी और केमिस्ट्री में छोड़ दा मत, तो जितना पढ़ और हमको भेज, हम आसिफ को और मीडिया को तुम लोग के सामने पेश करवाएंगे, ठीक है। हम भी लेंगे फिजिक्स क्लास, हाँ ठीक है, जम छोड़ दा मत, ओके जम पर अच्छा से एकदम रगड़ दे बायो में, 300 क्रॉस करना ही है, ठीक है, ओके। और केमिस्ट्री में जितना है बोला है एकदम 130-140 होना है, अब फिजिक्स 100-120 में ना पाए तुम लोग के लिए, ठीक है। एकदम आज से पढ़ना है, अब पूरा डाउट करो तुम लोग जो करना करो। क्वेस्ट एकेडमी स्टूडेंट अंदर कोनो सब्सक्रिप्शन फीस लगता है, इट इज टोटली फ्री फॉर देम, आउटसाइडर दे जोनो सब्सक्रिप्शन फीस लगता है, क्वेस्ट एकेडमी स्टूडेंट दे जोनो लगता है ना। এখানে দু রকমের কোর্স আছে, একটা কোর্স আছে যেটাতে আবার কোয়েস্ট একাডেমির ছেলেদের জন্য যদি তারা ইনভলভ হতে চায় তাতে সাবস্ক্রিপশন লাগবে, সেই কোর্স নিয়ে ক্লাস আগে তোমরা অ্যাপটা ডাউনলোড, হ্যাঁ অ্যাপটা ডাউনলোড করো, দেন ইউ উইল গো থ্রু দ্যাট। দেয়ার আর সেভারাল আদার কোর্সেস, ওয়ান ইজ ডিজাইন ফর ইন্টারনাল স্টুডেন্টস অফ আলমিন কোয়েস্ট একাডেমি, ঠিক আছে, একটা আউটসাইডারদের জন্য যারা নিউ নিউ কামার তাদের জন্য ডিজাইন আলাদা একটা কোর্স থাকবে, তোমার দিক থেকে যদি কারো কোনো প্রশ্ন আছে জিজ্ঞেস করতে পারো, তোমরা ফোন করতে হবে আলামিনের, যে আপাতত গ্রুপেই গ্রুপেই করো যে কারা কারা করেছো, এখন কোনো কল করতে হবে না তোমাদের, ঠিক আছে, তোমরা গ্রুপে থাকো, সব মেসেজ তোমাদের গ্রুপের মাধ্যমে হবে, এবং কোনো কল করার দরকার নেই, আর যদি কিছু জিজ্ঞেস করা আছে জিজ্ঞেস করো, নাহলে তাহলে আমরা অফ করছি। আচ্ছা এখানে অনেকেই কোয়েস্ট একাডেমির অফিসিয়াল নাম্বারটা আমি এতে লিখে দিলাম, যদি কারো দরকার পড়ে এই নাম্বারে ফোন করতে পারো, আমি অফিসিয়াল নাম্বারটা লিখে দিয়েছি, লিঙ্ক অ্যাটাচ করে, হ্যাঁ অ্যাপেল লিংক, আচ্ছা অ্যাপেল লিংকটা আমি এখানেই অ্যাটাচ করে দিচ্ছি, হ্যাঁ এই এর মধ্যে অ্যাটাচ করে দিচ্ছি, তাও অ্যাপেল লিংকটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, অ্যাপের লিংকটা আমি কোয়েস্ট ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন আসবে, ঠিক আছে, অ্যাপের লিংক আমরা দিয়ে দিচ্ছি, এটা দেখো অ্যাপের লিংকটা আমি এতে দিলাম, ওকে যদি কিছু প্রবলেম হয় তোমরা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করতে পারো, কোয়েস্ট একাডেমি যত নাম্বার আছে সব দিয়ে দিচ্ছি, এই দুটাতে কন্ট্যাক্ট করতে পারো, ওকে। তো ওদুরা আমাদের অফিসিয়াল নাম্বার, এখন লকডাউনের জন্য তোমরা কল করতে পারো, তুমি কল এই ফার্স্ট নাম্বারটাতে কল করতে পারো, ওকে। তো ডু ইট, ভাবো আবার কোয়েস্ট একাডেমি চলে এসো বাড়ি থেকে, ইয়া ভাবো বাড়ি থেকে, কোয়েস্ট বাড়ি থেকে মানে আপ বেটা আপকা ঘর কা রুম বন গিয়া ক্লাসরুম, আবি আপকা রুম ক্লাসরুম, আপকা রুম আবি ক্লাসরুম, তো ইয়ে ভি লিখ দেতা হ্যায় স্যার, আপকা আপকা রুম ক্লাসরুম, আপকা রুম আপ আব আপ আপ ক্লাসরুম আর কি চাই, হ্যাঁ ঠিক আছে, তো আপকা রুম আপ ক্লাসরুম, একদম টোটালি মানে লকডাউন আছে না ভাবলেই হবে না, তুমি ভাববে যে ওখানে তো স্যারকে দেখতে পেতাম, এখানে মোবাইলে কি করে হবে, ভাবো এটাই ফিউচার, করোনা দেখছো কিভাবে বাড়ছে, তো উই ডোন্ট নো যে আমরা এখনো 3-4 মাসের মধ্যে হোস্টেল খুলতে পারবো কিনা, ওই আশাই বসে থেকো না, হোস্টেল খুলবে আবার যাবো, আশা খুব কম, কারণ ধরো গভর্নমেন্ট পারমিশন দিয়েও দিল, দেন অলসো ইট উইল বি ডিফিকাল্ট ওপেন দা হোস্টেল,
কারণ তোমরা ডিফারেন্ট ডিফারেন্ট লোকালিটিজ থেকে আসবে। সাপোজ একজনের যদি করোনা অ্যাফেকশন হয় তো টোটাল হোস্টেল কোয়ারেন্টাইন ইট উইল বি রিস্ক। ভাবো এটাই ফিউচার। এখন তোমাকে এই মোবাইলে এইভাবে বসে এই যেভাবে আমরা কথা বলছি এইটাকেই মানিয়ে নিতে হবে। তুমি এখন বাড়িতে যেভাবে ক্লাসরুম যেভাবে মানছো ভাবো যে এটাই নেক্সট 1 বছরের ফিউচার যতক্ষণ না করোনা হচ্ছে। বুঝতে পেরেছো? সুতরাং এইভাবেই চলতে হবে। ভাবো কোয়েস্ট একাডেমি চলে এসছে, চলে এসছো তোমরা, কোয়েস্ট একাডেমি খুলে গেছে, ইটস ওপেন, ইট উইল বি দ্য অ্যাপ্লিকেশন ইনসাইড ইওর রুম অ্যান্ড ইনসাইড হোয়ার এভার ইউ ওয়ান্ট ইট। বুঝেছো? ইনসাইড ইওর প্লে গ্রাউন্ড, এভরি ওয়ান ইউ ক্যান ওয়াচ ইট। এতদিন কি করতাম তোমরা, কে আমরা কন্ট্রোল করতাম, এবারে কি হবে তুমি স্বাধীন মতো নিজের ইচ্ছা মতো ইউ ক্যান বি কন্ট্রোলড। বুঝেছো? তবুও আমি রিকোয়েস্ট করবো যে যখন যে টাইমে আমরা যেভাবে ভিডিওস গুলো ছাড়বো রিয়েল টাইমে দেখবে, রিয়েল টাইমে দেখা একটা আলাদা ইন্টারেস্ট আছে। আর কেউ জিজ্ঞেস করতে পারো? আমার আর ওম ক্লাসরুম আর স্যার কা চেয়ার মে, হ্যাঁ হ্যাঁ গুড, আর স্যার মোবাইল মে, বাহ হ্যাঁ গুড গুড, ঠিক বলা ঠিক বলা ঠিক বলা সজ্জাদ আলম, তেরা রুম আমি ক্লাসরুম, স্যার কা চেয়ার মে তু, আর স্যার মোবাইল মে। এই আমি করনা পড়েগা, কা করনা পড়েগা, দিস ইজ দ্য ফিউচার, মিন্স ইনস্ট্যান্ট ফিউচার। আমরা দোয়া করবো যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। গ্যাস লেগে পড়ো, লেগে পড়ো, ঠিক চলো, ওকে, সালাম আলাইকুম। আচ্ছা তানভীর স্যারকে আবার লাস্ট বার দেখে নিয়ে যাক। ক্লাসরুম এখন স্টুডিও হয়ে গেছে, ওকে ঠিক আছে। এবারে যা হবে গ্রুপে, লেট বি ইন দ্য গ্রুপ। হ্যাঁ দ্যাট ইজ, চলো বাই, আসসালামু আলাইকুম।